হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডক্টর সাগর মেডিসিন টিপসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই বিষয়ে কথা বলার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে সরাসরি টপিকসটি নিয়ে কথা বলি। যারা দীর্ঘদিন যাবৎ কাশিতে ভুগছেন, যারা ক্রনিক নিউমোনিয়াতে ভুগছেন, যারা ব্রঙ্কিয়াল অ্যাজমাতে ভুগছেন, যারা অতিরিক্ত কাশির কারণে রাতে ঘুমাতে পারছেন না, অতিরিক্ত কাশির ফলে বুকে কফ বসে গেছে, যাদের একটু ঠান্ডাতেই কাশির সৃষ্টি হয়, যারা অতিরিক্ত কাশির ফলে বোরিং ফিল করছেন, যারা সিওপিডিতে ভুগছেন, সিওপিডি রোগীদের শ্বাসনালীর প্রশস্ততা বৃদ্ধি করতে আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। মেডিসিনটির নাম হলো অ্যাম্বোলিট। অ্যাম্বোলিট মেডিসিনটির গ্রুপ হলো অ্যাম্বক্সল হাইড্রোক্লোরাইড। অ্যাম্বোলিট ঔষধটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যাম্বোলিট সিরাপটির বর্তমান মার্কেট প্রাইস 40 টাকা। অ্যাম্বোলিট সিরাপটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ঔষধ ফার্মেসিতেই খুব সহজেই পেয়ে যাবেন। সেবনবিধি: অ্যাম্বোলিট সিরাপটি সকল বয়সের রোগীর জন্যই প্রযোজ্য। আমি শুধু এখানে প্রাপ্তবয়স্কদের সেবনবিধি উল্লেখ করলাম। বিস্তারিত জানতে কমেন্টের মাধ্যমে জানতে পারবেন, অথবা অ্যাম্বোলিট সিরাপের মধ্যে একটি নির্দেশনাবলী দেওয়া রয়েছে, সেটা দেখেও সেবন করতে পারবেন। প্রাপ্তবয়স্কদের জন্য 2 চা চামচ করে সকালে, দুপুরে ও রাতে দিনে 3 বার সেবন করতে হবে। অ্যাম্বোলিট সিরাপটি সেবনে আপনি অতিরিক্ত কাশি থেকে মুক্তি পাবেন। সিওপিডি রোগীদের শ্বাসনালীর প্রশস্ততা বৃদ্ধি পাবে এবং ক্রনিক নিউমোনিয়া থেকে মুক্তি পাবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার ভিডিওটিতে লাইক দিবেন, বিস্তারিত জানতে কমেন্ট করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। নিত্য নতুন ভিডিও পেতে ডক্টর সাগর মেডিসিন টিপসের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।